আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ব্লগে আমি মিম রেজা আপনাদেরকে নিয়ে হারিয়ে যাব বইয়ের এক বিশাল সুসজ্জিত দুনিয়ায়। তার আগে মনে করিয়ে দেই, রেজান আলমসারির পেজে লাইক ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল রেজান আলমসারিতে সাবস্ক্রাইব করে ফেলবেন। ছোটবেলায় মনে পড়ে আমাদের পড়ার বইয়ের ফাঁকে ফাঁকে আমরা ছোট করে ফোল্ডিং করে করে গল্পের বইগুলো লুকিয়ে লুকিয়ে পড়তাম, যাতে মা বাবার কাছে ধরা না খেয়ে যায়। এখনো কিন্তু আমার মনে পড়ে, আমি নস্টালজিক ফিল করি। আমার মনে আছে আমি যখন হোলি ক্রস স্কুলে পড়তাম, তখন বিশ্ব সাহিত্য কেন্দ্রের বই পড়া কর্মসূচিতে আমরা সবাই অংশগ্রহণ করতাম এবং আমরা ডক্টর আনিসুল হকের কাছ থেকে উপহারও পেতাম। সো আমি শুক্তারা নেচার রিট্রিট সিলেটের এই রিসর্টে এসে ওদের এই সুসজ্জিত লাইব্রেরিতে এসে মানে মনটা ভরে গেছে। এখন তো ডিজিটালাইজেশন হচ্ছে, সবার হাতে হাতে স্মার্টফোন, বই পড়ার সময় কোথায়, আর বই পড়ার ট্রেন্ডও চলে গেছে। কিন্তু এখানে এসে না মনে হচ্ছে না আসলেই বই পড়া কতটা দরকার। দেখেন তো ওদের ডেকোরেশনস গুলা, এটা হচ্ছে একটা ওদের লাইব্রেরি জোন, রিসেপশন এরিয়া ঠিক পাশেই অবস্থিত। দেখেন কিভাবে করে ডেকোরেট করেছে। আপনি বই পড়বেন না, আপনাকে দিয়ে জোর করে পড়াবে। কত কিছু রেখেছে, কত কিছু ক্রেস্ট। আর আরেকটা বিষয় আমি বলি, আপনাদের কি মনে আছে যখন আমরা ছোটবেলায় পড়াশোনার পাশাপাশি কি করো জিজ্ঞেস করা হতো? কো কারিকুলার অ্যাক্টিভিটিস। কেউ বলতো আমি গান গাই, কেউ বলতো আমি নাচি, কেউ বলতো আমি বই পড়ি। তো সেখানে এখানে কিন্তু গানের ব্যবস্থাও আছে। দেখেন একটা হারমোনিয়াম রাখা আছে, ওই পাশে তবলা আছে। আপনি গানও গাইতে পারবেন, মানে চর্চা করতে পারবেন, সাথে সাথে বই পড়তে পারবেন। আর এখানে হচ্ছে ওরা এসি, ফ্যান, এয়ার কুলার সবকিছু রেখেছে যাতে আপনার মানে আপনি হেলদিও ফিল করেন। চেয়ার টেবিল, নিচে বসতে পারবেন আপনি। তারপরে ওই পাশে হচ্ছে একটা ইজি চেয়ার টাইপ রাখা আছে, যেখানে একদম পা দিয়ে খুব শান্তি করে মনে হবে আপনি। আর পাশের ফরেস্ট এরিয়া দেখেন, সবুজের মধ্যে থাকলে তো এমনিতেই ভালো লাগে। আর সাথে হচ্ছে বইয়ের দুনিয়া ফ্রি। কত বই রেখেছে ওরা, এক একটা হচ্ছে এক এক রকম, ইংলিশ, বাংলা সবকিছুই আছে। বাবু এই ছবিগুলো একটু দেখাও আমার ফলোয়ার্সদেরকে। আর আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে এই রিসর্ট শুক্তারা নেচার রিট্রিট হচ্ছে কবি সুফিয়া কামালের রিলেটিভের। সো কবি সুফিয়া কামাল নিয়ে কি কিছু মনে পড়ে? ওনার কবিতায় আমরা আবেগ এবং মননশীলতার ছাপ পেয়েছি। উনি 21 নিয়ে লিখেছেন, 71 নিয়ে লিখেছেন, ইনফ্যাক্ট শিশুতোষ রচনায়ও উনি সবার মন কেড়ে নিয়েছেন। আর উনি প্রকৃতিকে পেয়েছিলেন স্বর্ণাভ সুন্দর ঘ্রাণে। তো সব মিলে কবি সুফিয়া কামালকে কে না চেনে। তো সুফিয়া কামাল নিয়েও এখানে অনেক রকম ছবি আছে, বই আছে, আদার্স অনেক কিছু তো আছেই। যদি আপনারা আপনাদের ফ্যামিলির সিনিয়র সিটিজেনদেরকে নিয়ে আসেন, ওনারা এই জায়গাটা পেয়ে না একদম আবেগ আপ্লুত হয়ে যাবে। এরকম সবুজের সিনারি উপভোগ করবে, এখানে বসে বই পড়বে, তারা একদম নিজেদের ছোটবেলার স্মৃতিতে ফিরে যাবে। টেবিল ল্যাম্পও আছে। আমরা আগে টেবিলের পাশে একটা করে টেবিল ল্যাম্প রাখতাম, কারেন্ট চলে যেত, লোডশেডিং হতো। এখন আবার রিসেন্টলি যেটা হওয়া স্টার্ট করেছে, তখন আমরা একটা মোমবাতির আলো দিয়ে দিয়ে পড়তাম, এমনও হয়েছে কিন্তু। এই জেনারেশনে কিন্তু বই পড়ার অভ্যাসটা নেই বললেই চলে। বাট এখানে এই লাইব্রেরিতে এসে না আমার কাছে মনে হয়েছে আবার এই নতুন করে বাচ্চাদেরকে হ্যাবিচুয়েটেড করে ফেলা উচিত। কারণ বই না পড়লে মানুষের যে জ্ঞান কিভাবে বিকশিত হবে? এই যে দেখেন, মানুষের জ্ঞান বিকশিত করতে হবে, মানুষের মনটাকে প্রফুল্ল রাখতে হবে। আর আপনার মন তখনই উদার হবে যখন আপনি প্রচুর মাত্রায় বই পড়বেন, বইয়ের সান্নিধ্যে থাকবেন। কারণ এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, নতুন নতুন অনেক কিছু আপনি জানতে পারবেন। এই যে কবি সুফিয়া কামাল,
ওনাকে দেখলেই তো মন থেকে শ্রদ্ধা চলে আসে। আর যখন আপনি এই লাইব্রেরিতে আসবেন, শুকতারা নেচার রিট্রিট এর সমস্ত ব্লগ 1 বাই 1 রেজা নালুজাতে আপলোড হবে। আপনারা লাইক ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর নতুন নতুন ট্রাভেল ব্লগস পেতে আমাদের সাথে থাকবেন। মিস্টার এন্ড মিসেস আলমের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। বইয়ের দুনিয়া থেকে আমি মিম রেজা বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।